অনেকে তো নিরামিষ মানে, নিজেও আমি মানি নাইছি বাড়িতে নিরামিষ খাইছে না, মাছ মাংস লিয়ে দোকান খুলছি। অনেকে যারা মানে মনে করেন তারা তো নিরামিষ খায়, আর যারা না মানে তারা মাছ মাংস খায়। আর অনেকে তো মনে করেন বাড়িতে নিরামিষ মানে, ঠিক আছে, তখন আইলো পেটের গুদায় গিয়েছে, পেটের গুদা লাগবে, যা পাইলাম তাই খাইলাম। অনেকে মাছ মাংস খাইলা, বাইরে গেলে আবার মানে নিরামিষ, এরকম। আমরা তো কাজে কর্মে থাকি, বাড়িতে ঠিক মনে করেন দুপুরবেলা যাওয়া সম্ভব না, তো বাইরে যেটা পাই মোটামুটি এটা খেয়ে নিই। না সেটা ব্যাপার না, কিন্তু আমরা তো কাজ করতে গেলে খাইতে হইব। তা আমিষ খেতে গেলে তো আবার অনেকখানি দূরে যেতে হবে, সেই মোটর স্ট্যান্ড যেতে হইব নিরামিষ খেতে গেলে। তো সামনে যেটা পাই এটাই খেয়ে নিই, কী করবো।